গঙ্গার জলস্তর বৃদ্ধির ফলে রেল লাইন ছুঁয়ে প্রবাহিত হচ্ছে জল। মালদা ডিভিশনে বাতিল 13টি ট্রেন, রুট পরিবর্তন করা হয়েছে 16টি ট্রেনের। মালদা ডিভিশনে ডিআরএম জিতেন্দ্র কুমার জানিয়েছেন, মালদা থেকে সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ ভাগলপুর, ভাগলপুর থেকে জামালপুর রুটে সমস্ত প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে। বেশ কিছু দূরপাল্লার ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। কিউল হয়ে ট্রেনগুলিকে দিল্লি পাঠানো হচ্ছে। এছাড়া মালদা থেকে দিল্লি যাওয়ার ট্রেনগুলিকে কাটিয়ার পাটনা হয়ে দিল্লি পাঠানো হচ্ছে। দেখছেন সেই ছবি, গঙ্গার জলস্তর বৃদ্ধির ফলে রেল লাইন ছুঁয়ে প্রবাহিত হচ্ছে জল। মালদা ডিভিশনে বাতিল 13টি ট্রেন, রুট পরিবর্তন করা হয়েছে 16টি ট্রেনের। মালদা ডিভিশনে ডিআরএম জিতেন্দ্র কুমার জানিয়েছেন, মালদা থেকে সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ ভাগলপুর, ভাগলপুর থেকে জামালপুর রুটের সমস্ত প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে এবং বেশ কিছু দূরপাল্লা ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। কি জানিয়েছেন ডিআরএম জিতেন্দ্র কুমার শুনবো। আমি আমরা সাহেবগঞ্জ সে ভাগলপুর और भागलपुर से जमालपुर, ये जो बिहार का सेक्शन है उसमें जो गंगा का बैक फ्लो वाटर है वो पूरा आ गया है, ट्रैक के पास आ गया। ट्रैक के पास में जितने ब्रिजेज हैं तो उनके गर्डर को टच कर रहा है और अक्रॉस द ट्रैक उसका जो जो हमारा मेटल गिट्टी रहता है उसको पास कर रहा है। प्लस जितने भी हमारे आर्क ब्रिज हैं जो पुराने वाले, उनके आर्क ब्रिज को पूरा ऊपर तक क्रॉस कर गया है, तो वो पैसेंजर ऑपरेशन के लिए दिक्कत है। अभी कुछ जो ट्रेन हमारी भागलपुर से जो क्यूल और जमालपुर से साहिबगंज चलती थी उनको अभी कैंसिल किया गया है। परंतु जितनी जो दिल्ली बाउंड ट्रेन है भागलपुर से बांका, जसीडी होते हुए पटना होते हुए निकल रही हैं, और जो क्या कहते हैं यहाँ मालदा से दिल्ली वाली ट्रेन भी फरक्का एक्सप्रेस कटिहार होके कटिहार पटना होके जा रही हैं, और कुछ ट्रेनें कैंसिल की हैं जो भागलपुर से हमारी जो क्या कहते हैं जयनगर और जो मुंगेर होके जाती थी वो ट्रेन अभी कैंसिल की हैं। कुछ हमने शॉर्ट टर्मिनेट भी किए हैं, जैसे भागलपुर से जमालपुर के लिए हाफ जो स्पेशल ट्रेन थी वो केवल दुमका होके जा रही है भागलपुर तक ही, और भागलपुर मुजफ्फरपुर ये भी कैंसिल किया है, जयनगर भागलपुर कैंसिल किए हैं। लगभग 13 ट्रेन हम लोग कैंसिल कर चुके हैं और काफ़ी ट्रेन हमने डाइवर्ट भी की हुई हैं। ये जैसे अभी आज से कुछ है ना, पहले तो पानी कंटिन्यूस बढ़ रहा था, वो पूरा ट्रैक के पास आ रहा था, अनसेफ था। अभी ये बिहार में प्रॉब्लम है, बंगाल में कोई ऐसा प्रॉब्लम नहीं है। बंगाल का ट्रैफिक नॉर्मल है। तो क्या कहते हैं मालदा से साहिबगंज और साहिबगंज भागलपुर के बीच में पैसेंजर ट्रेन थी वो कैंसिल है, और भागलपुर से जमालपुर के बीच में जो पैसेंजर चलती थी वो कैंसिल है। तो जमालपुर से क्यों चल रही है, जो हमारी दिल्ली की जो ट्रेन है जितने भी हैं वो भागलपुर से हम सीधा उठा के बांका होते हुए जीसीडी से जा रहा है, जमालपुर में शॉर्ट टर्मिनेट कर दे रहे हैं। दो ट्रेन, एक हमारी गरीब रथ है और एक भागलपुर आनंद विहार है, वो जमालपुर तक आ रहा है, जमालपुर से दिल्ली जा रहा है मेल एक्सप्रेस ट्रेन। केवल पैसेंजर ट्रेन हम लोगों ने कैंसिल की है। फरक्का एक्सप्रेस को रूट है ना, ये भागलपुर को छोड़ के मालदा से चालू होके जितनी भी जो दिल्ली आपका फरक्का और जो 4003 और 4 जो दिल्ली बाउंड जो वीकली ट्रेन थी वो सब कटिहार होकर जा रहा है, यहाँ से कटिहार से पटना। और इसका जैसा वो गंगा का लेवल कितना कम होगा वो मेट्रोलॉजिकल डिपार्टमेंट ही बता पाएगा उसके हिसाब से, परंतु हम लोग अपने पूरे गैंग से जितना तैयारी है कि एक बार पानी घटेगा उसका ट्रैक सेफ्टी के बाद ही गाड़ी चला पाएगा। अभी हमारा साहिबगंज Bye.
একদিকে গঙ্গা জলস্তর বৃদ্ধির ফলে যখন বাতিল করা হচ্ছে একের পর এক ট্রেন, তখন গঙ্গা এবং ফুলহার নদীর জল বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে মালদায়। ফুলহারের জলে নতুন করে প্লাবিত হয়েছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, মিয়াহাট সহ বেশ কয়েকটি এলাকা। প্রশাসনের উদাসীনতা অভিযোগ তুলেছেন এলাকার বাসিন্দারা। রদুয়াতেও গঙ্গা এবং ফুলহার নদীর জলের স্তর বৃদ্ধি পায়, পরিস্থিতি অবনতি হয়েছে। ব্রিজের ওপর গবাদি পশুদের নিয়ে ত্রিপল খাটিয়ে বসবাস করছেন এলাকার বাসিন্দারা। 200 বিঘা জমির ফসল চলে গেছে জলের তলায়। প্রশাসনের উদ্যোগে উদাসীনতার অভিযোগ তুলেছেন এই এলাকার বাসিন্দারা। পর্যাপ্তভাবে ত্রাণ মিলছে না বলেও দাবি করেছেন মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মৃণাল মণ্ডল। প্রত্যেকটি ব্লক অফিসে পর্যাপ্ত মজুত রয়েছে। দুর্গত এলাকাগুলিতে ত্রাণ বিতরণ শুরু হয়েছে, গবাদি পশুর খাবার পাঠানো হচ্ছে জানিয়েছেন মালদা জেলাশাসক রাজস্ব মিত্র। তবে বর্তমানে ভীষণ সমস্যা রয়েছেন এলাকাবাসীরা, প্রশাসনের সহযোগিতার দাবি জানিয়েছেন তারা। কি জানিয়েছেন স্থানীয়রা শুনবো। বাড়ি ঘর এরকম আছে, আমাদের বাড়িওয়ালা বাইরে থাকে, দিল্লিতে থাকে, আমরা থাকি। আমাদের বাচ্চা কাচার ওষুধ পত্র হাবি জাবি জিনিস আনতে যাই, আমরা বাজার করতে যাই, টিনের নৌকা নিয়ে যাই, টিনের নৌকা নিয়ে আসি। সরকারি কোনো নৌকা দেওয়া হয়নি? না, সরকারি আমাদের নৌকা এখন পাওয়া যায়নি। এখন আমরা ওই যে সামনে রোডে বের হই, কখনো বাড়ি আসি, কখনো রোডে বের হই। আমরা ছাগল উগল নিয়ে বাচ্চা কাচা নিয়ে রোডেই থাকি। আমরা বলতে চাই যে কি আমাদের এখানে কি দেখাশোনা হবে না, আমরা কিছু পাবো না, আমরা এরকমই থাকবো। আমরা ভরা নদীর সে বাড়ি ঘর সব ডুবে গেছে, গরু বাছর ছাগল পাট পানি নিয়ে ওইটা আমার কুড়া আছে, বুঝতে পারি না, ওই কুড়ার পাশে আমরা থাকছি। মেয়ে ছেলেকে এখন ফের রেখে এলাম, ধর রাস্তার ধারে কোথায় থাকবে, সেই জন্য ফের টং করা আছে ওখানে রেখে এসে এখন বর্তমানে এই আছে। কোনো পঞ্চায়েত থেকে কোনো খবর আসেনি যে একটা তিরপাল দিবে কি, যেহেতু বর্ষার সময় সেজন্য একটা কিছু উন্নতি দেয়নি সরকার থেকে। আপনার গ্রামের নাম কি? আমার গ্রামের নাম রুহিমারি চাঁদপুর। তাহলে আপনারা থাকছেন কোথায়? আমরা তো এই ব্রিজে থাকছি, আমার মেয়ে ছেলেকে বা আমার দিদির বাড়িতে আছে, দিদির বাড়িতে পাঠাইছি। ভয় আর কি আছে, আমরা থাকতেই হবে, আর কোনো উপায় নেই তো। পঞ্চায়েত সদস্য জানিয়েছেন বর্তমানে শাহনগরে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, বর্তমানে যা ত্রাণ পাওয়া যাচ্ছে তা প্রদান করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। আমার শাহনগর বুথের অবস্থা খুবই খারাপ, যেমন দেখেন এখানে কিছু হরিজন আছে 20-25 ঘর, তাদের কালকে বাধ্য হয়েছি যে তাদের শুকরগুলোকে ওপারে পাঠিয়ে দেওয়ার জন্য। এখানে একটা চৌধুরী পাড়া আছে যারা বিন্দ আর কি মাছ মেরে খায়, ওদের বাড়িতে এমন জল হয়েছে যে ওরা রান্না যে করবে তার উপায় নেই, চৌকির উপরে তলাতে ইঁট দিয়ে দিয়ে চৌকিটা উঠাচ্ছে তো নিচে ধসে যাচ্ছে, এরকম অবস্থা আছে। বালুচর একটা পার্ট আছে আমার বুথেই, তাদেরও অবস্থা খুব খারাপ, প্রতিটা ঘরে ঘরে জল। বলছি সরকারি তরফে রিলিফ কি এসেছে? হ্যাঁ এসেছে, দিচ্ছেন মানুষকে? হ্যাঁ মানুষকে দিচ্ছে, আমরা পাইনি এখনো। যারা শুকনোতে আছে তাদের দেওয়া হয়নি, মানে যেভাবে পাচ্ছি সেইভাবেই বিলি হচ্ছে, যারা আগে জলমগ্ন হয়েছে তাদের আগে প্রায়োরিটি দাও। পর্যাপ্ত পরিমাণে রিলিফ কি পাচ্ছেন সরকার? এখনো পর্যাপ্ত পাওয়া হয়নি আর কি। Thank you.
अभी ना जाओ छोड़ कर बाबा दादू बाबा डॉक्टर एवरीथिंग इज अंडर कंट्रोल আপনারা ওনার সঙ্গে দেখা করতে পারেন আমরা জানি আপনার হৃদয়ের কথা হৃদয়ের মানুষকে ভালো রাখি আমরা নিউটিয়া গেটওয়েল হেলথ কেয়ার সেন্টার জীবনের প্রাণ স্পন্দন